Hello guys, welcoming you all to our new channel. I hope you like this channel and show some love. সো আজ আমি মামা পকু এসে পড়েছি আমাদের গার্ডেনে। আজ কিছু সবজি তুলবো। এ দেখো আমি ধনেপাতা তুলছি। এ দেখো আমাদের ধনেপাতার বেড। গাছগুলো দেখতে পারছো? ভালোই বড় হয়েছে। এ দেখো ধনেপাতা তোলা হয়ে গেছে। এদিকে পকু এসেই নিজের কাজে ব্যস্ত। দেখো ওর কাজ। এবার বেগুন তোলার পালা। দেখো পকুর কাণ্ড, বেগুন ধরে টানাটানি, ছেঁড়া আর হলো না ওর দ্বারা। আবার চেষ্টা করলো, অ্যাট দি এন্ড আমাকেই তুলতে হলো। এ দেখো আমাদের গাছের বেগুন। আমার আর পকুর কাজ তো সেরে ফেললাম। এবার দেখো মামা কি করছে। মামা তুলছে পালং শাক। পালং শাক তোলার পর মামা বলল কয়েকটা পেঁপেও পাড়া হবে। আর একদিকে পকু নিজের কাজেই ব্যস্ত, খুব বদমাশি করছে এবং দেখছে মামা কি করছে। এই যে আমাদের পেঁপে তোলা হচ্ছে, আমাদের গাছের পেঁপে। আজ এই অবধি, এর পরের দিন ছাদের কিছু গাছ দেখাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।